আসসালামু আলাইকুম। আমি প্রফেসর ডাক্তার মোহাম্মদ দৌলতুজ্জামান, নাক কান গলা বিশেষজ্ঞ এবং একজন সার্জন। আর বয়স্ক যারা, তাদের নাক ডাকার ইদানিং যারা ওভারওয়েট, প্রথমেই হলো যারা ওভারওয়েট, যাদের গলার নেকটা অনেক ছোটো এবং তাদের জিহ্বাটা খুবই মাস্কুলার, পোস্টিরিয়র থার্ড অফ দ্য টাং, শর্ট নেক, মাস্কুলার টাং এবং ওভারওয়েট, এদের সাধারণত রাত্রে নাক ডাকার একটা সমস্যা হচ্ছে। ইদানিং আমাদের দেশে ফুড হ্যাবিটের জন্য যারা অনেক ফাস্ট ফুড এবং যারা অনেক হাই ক্যালোরি ডায়েট নিচ্ছে কিন্তু ফিজিক্যাল ওয়ার্ক খুবই কম, তাদের এই সমস্যাগুলো হচ্ছে। এই সমস্যা থেকে যারা মনে করে এটা কিছু না, তারা একটু সমস্যা পড়ে যেতে পারে, কারণ এর থেকে কিন্তু স্ট্রোক হতে পারে। যদি এরকম তার নাক ডাকার সমস্যা থাকে, তার ফ্যামিলি লাইফে হ্যাম্পার শুধু হবে তা না, তার নর্মাল কাজকর্মে অনেক ব্যাঘাত হবে, কারণ সে ঘুমন্ত অবস্থায় তার ব্রেনে যে অক্সিজেন যাওয়ার কথা ছিল সেটা অনেক কম অক্সিজেন যাবে, যার জন্য তার একটা ড্রাউজি ভাব থাকে। দিনের বেলায় সে বসে বসে ঘুমাবে এবং তার কাজকর্মে অ্যাটেনশন অনেক কম হবে। এই রোগীগুলো সাধারণত আস্তে আস্তে তার কাজের পারফরমেন্সটা অফিসে হোক বা যে কোনো জায়গায় আস্তে আস্তে ডিটেরিয়েট করবে এবং আলটিমেটলি তার নর্মাল লাইফে হ্যাম্পার হবে। তো এই চিকিৎসাটা একটু মাল্টি প্ল্যান চিকিৎসার প্রয়োজন। প্রথমেই হলো তার কি কারণে হচ্ছে। যদি সিম্পলি ওভারওয়েট থাকে তাহলে ওয়েট রিডিউস করে নিতে হবে। যদি দেখা যায় তার নাকে কোনো ডিএনএস, যেটা আগে বললাম, গ্রস নেজাল ডেভিয়েশন আছে, ইয়ারওয়েড অবস্ট্রাকশন করছে, তাহলে সেটা কারেকশন করতে হবে। যদি দেখা যায় নাকে তার কোনো টিউমার, পলিপ, এই সমস্ত প্যাথোলজি আছে, সেটা রিমুভ করতে হবে। যদি দেখা যায় তার টনসিল, হিউজ ইনলার্জ টনসিল ওরোফেরেন্স অবস্ট্রাকশন হচ্ছে, তাহলে সেটা অপারেশন করতে হবে। যদি দেখা যায় তার মাস্কুলার, হাইলি মাস্কুলার টাং, সেখানে আমরা একই সাথে তার টনসিল ফেলে প্যালাটো ফেরেঙ্গোপ্লাস্টি একটা অপারেশন, ইউথিপি, এটা করার পরে তার আমরা টাঙ্গের যে পোস্টেরিয়র থার্ড মাস্কুলারটি, সেখানে কোয়াগুলেশন করে সেটা মাসল কিছুটারে আমরা রিডিউস করে দেওয়া সম্ভব। এর সাথে আবার শর্ট নেক যদি হয়, তাহলে হায়ার বোনের আমরা একটু এলিভেট করে এখানে একটু ইমপ্রুভমেন্ট দিতে পারি আমরা। যে সব কিছুর মূলে হলো তার কি কারণে এই নাক ডাকা রোগটা হচ্ছে, সেটা প্রথমেই আগে আমাদের আইডেন্টিফাই করতে হবে, তারপরে সেই আমাদের ট্রিটমেন্ট প্ল্যান সাজাতে হবে। তবে যত কিছুই হোক, নাক ডাকার প্রথম এবং প্রধান যে কারণ ওভারওয়েট, সেটা তাকে ওয়েট রিডিউস মাস্ট ম্যান্ডেটরি। আদারওয়াইজ এই জিনিসগুলো, এই অপারেশনের প্রসিডিউরের পরেও সে 100% বেনিফিট পাবে না। তো আসলে নিজেকে সুস্থ রাখতে হলে খাদ্য অভ্যাসে পরিবর্তন করতে হবে, তারপরে তার কায়িক পরিশ্রম করতে হবে এবং অন্য যে প্যাথোলজিগুলো আছে, সেটা নাকে হোক, গলায় হোক, মাউথ ক্যাভিটিতে হোক, সেগুলি কারেকশন করবে। আর যদি অনেক বয়স্ক, যেটা অপারেটিভ প্রসিডিউরে যাওয়া তার আর সম্ভব না, তার জেনারেল অ্যানেস্থেসিয়া তার জন্য পারমিট করবে না, সেই ক্ষেত্রে লাস্টের দিকে কিছু সিপ্যাপ, বাইপ্যাপ, এই ধরনের মেশিন ইউজ করে রাত্রেবেলায় সে মোটামুটি সুস্থ থাকার একটা প্রসিডিউরে যেতে পারবে। কিন্তু নাক ডাকা একটা মারাত্মক সমস্যা। এই স্লিপ অ্যাপনিয়া নিয়ে যারা এখনও আনঅ্যাটেন্ডেন্ট আছে, তাদেরকে অবশ্যই সতর্ক হতে হবে, আদারওয়াইজ উনি পরবর্তীতে জটিল কোনো সমস্যায় পড়তে পারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।